আবার আসলাম, গ্যাস লক করা হয়েছে। এখন এসিটা অফ করে দিয়েছি, গ্যাস লক করছি। গ্যাস যা ছিল মোটামুটি আউটে লক করে দিয়েছি। এখন পাইপ ডবল পাইপ অ্যান্ড ইনডোরে প্রেশার দিব। তো এই হচ্ছে আমাদের প্রেশার মেশিন। ফ্রিজের একটা কম প্রেশার, এটা দিয়ে আমরা প্রেশার মেশিন বানাইছি। প্রেশার আর বেগম দুটোটাই এটা দিয়ে করা যায়, লাগাইছি। এই যে প্রেশার মেশিন চালানোর পরে যে প্রেশার উঠতেছে, অলরেডি 100 উঠে গেছে। মোটামুটি আপনার পাইপ আর ইনডোরে মিলে 350 দিব, 350, এর বেশি দিব না। 300 350 দিব, কারণ একা তো লোক আছে নিচে, একা সব দেখানো সম্ভব না ভিডিও করে। কাজের ফাঁকে ফাঁকে যা দেখাইতে পারি আর কি।